2 ঘন্টা 13 মিনিট দিয়ে কেবল আজকে রূপ কি রূপটা না শিখুন দেবো নীল সাগরের ভিডিও নিচ্ছে পাঁচটা ওই আর ক্যালকুলেশনে 200 করে আর 300 টাকা দিতে করি আমার লাগবে আমাকে অনেক এই ঘর লইছে 1500 টাকা ঘর ভাড়া ফ্যামিলি বাসা বাড়িওয়ালা অ্যাডভান্স চাইছে এক মাসে বলছি যে সময় দেন বন্ধুর বইয়ের বাসা ছাড়া পাওয়া যায় না আসসালামু আলাইকুম না লোকেতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেল টাকা গেল এই যে সরেন সরেন কাদা সেটাই লাগবে তারপরে লাগবে নতুন সিস্টেম আছে এটা গরম